রবীন্দ্রনাথ বর্ষাকে অভিনন্দন জানিয়েছেন আজীবন। বর্ষা তার জীবনে বিরহী হয়ে এসেছে। সেদিনের মিলনমালার গন্ধ ভেসে আসা আজকের সজল সমীকরণেই কি মনে পড়ে মেঘদূতের কথা? আদি কবি কালিদাস থেকে রবীন্দ্রনাথ ঠাকুর, নজরুল ইসলাম, অতুল প্রসাদ সেন, হিমাংশু দত্ত, অজয় ভট্টাচার্য, প্রণব রায়, কমল দাশগুপ্ত, জীবনানন্দ দাশ, সুনীল গাঙ্গুলি থেকে আজকের কবি ও লেখক সকলের কাছেই প্রথম ও আদি প্রেম ঋতু, সিক্ত যুথি, গন্ধ মাখা বর্ষা। সেই বর্ষা নিয়ে বাংলা ও অন্য প্রদেশের লোকায়ত ও শাস্ত্রীয় সঙ্গীতের বিশাল ভাণ্ডারের এক টুকরো। মনে পড়ে সৌরানী দুয়োরানীর কথা, মনে পড়ে অভিমানী কঙ্কাবতীর ব্যথা, তারই সঙ্গে মনে পড়ে মেঘলা দিনের গান। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদীই এলো বান। তেমনি একটি ছড়া মনের অজান্তেই কোনো রকম গলার কষ্ট ছাড়াই বলা যায়। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। মেঘমল্লারে সারাদিন মান, বাজে ঝর্ণার গান। ঠিক তাই, কবির ছোঁয়া সর্বত্র বিস্তৃত। তবে বর্ষা কবির প্রিয় একটি বিষয়। তার ছোঁয়ায় বর্ষা পেয়েছে বহুমাত্রিক রূপ। কবিতার ছন্দে এঁকেছেন সুন্দর সব দৃশ্য। এসব দৃশ্য আমরা বর্ষাকালে দেখতে পাই। মেঘদূত কবিতায় কবি ফুটিয়ে তুলেছেন মাতাল বর্ষার রূপ। আজি অন্ধকার দিবা বৃষ্টি ঝড়ো ঝড়ো, দুরন্ত পবন অতি আক্রমণে তার, অরণ্য উদ্যত বাহু করে হাহাকার, বিদ্যুৎ দিতেছে উঁকি ছিঁড়ি মেঘ তা ভার, খরতর বক্র হাসি শূন্যে বরসিয়া। কবিরা বৃষ্টি ভালোবাসেন। রবীন্দ্রনাথও বৃষ্টিকে ভালোবেসে সৃষ্টি করেছেন সুর আর ছন্দ। কবি প্রকৃতিকে কাছে পেতে চাইতেন। পাখির কিচির মিচির করে গান গাওয়া, নদীর কল কল ছল ছল ছুটে চলার ধ্বনি কবির মনকে দোলা দিয়েছে। এসব কথা তার বিভিন্ন লেখায় তুলে ধরেছেন। কত সুন্দরভাবে আষাঢ় মাসের মেঘ দেখে কবি তার আষাঢ় কবিতায় বলেছেন, নীল নবঘনে আষাঢ় গগনে তিল ঠাঁই আর নাহিরে, ওগো আজ তোরা যাস নে ঘরের বাহিরে। অথবা বর্ষার দিনে কবিতায় এমন দিনে তারে বলা যায়, এমন ঘন ঘোর বরিশায়, এমন মেঘ স্বরে বাদল ঝড় ঝরে, তপনহীন ঘন তমসায়। বর্ষা প্রাণী ও গাছগাছালিদের নতুন করে প্রাণ শক্তি দেয়। রবি ঠাকুরের কবিতা থেকে বলা যায়, এই পুরাতন হৃদয় আমার আজি, পুলকে দুলিয়া উঠিছে আবার বাজি, নতুন মেঘের ঘনিমার পানে চেয়ে রহিয়া রহিয়া বিপুল মাঠের পরে, নবতৃণ দলে বাদলের ছায়া পড়ে। আকাশে মেঘ জমে, আসি আসি করে বৃষ্টি হঠাৎ ঝমঝম শব্দে চলে আসে। অনেক সময় বিড়ম্বনারও কারণ ঘটতে থাকে। কৃষি প্রধান এদেশে কৃষকের কষ্টের কারণ হয়ে যায় এই অনাহুত বৃষ্টি। সোনার তরী কবিতার কথা আমরা সবাই জানি। এ কবিতায় কবি এঁকেছেন বর্ষার চিত্র। গগনে গরজ মেঘ ঘন বরষা, কুলে একা বসে আছি নাহি ভরসা, রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা, ভরা নদী খুরা ধার খর পরশা, কাটিতে কাটিতে ধান এলো বরষা। এসব কবিতার উপাদান। আবার এসেছে আষাঢ়, আকাশ ছেয়ে আসে বৃষ্টির সুবাস বাতাস বেয়ে, এই পুরাতন হৃদয় আমার আজি, পুলকে দুলিয়া উঠিছে আবার বাজি, নতুন মেঘের ঘনিমার পানে চেয়ে আবার এসেছে আষাঢ়, আকাশ ছেয়ে। বর্ষার সময় এই বৃষ্টিত এই মেঘ, হাসতে থাকে আকাশ, হাসির ফাঁকেও হঠাৎ কালো মেঘ। সাময়িক বিরতি দিয়ে দিয়ে বৃষ্টি পড়ে। আষাঢ় সন্ধ্যা ঘনিয়ে এলো। কবিতায় আমরা পড়ি এইভাবে, আষাঢ় সন্ধ্যা ঘনিয়ে এলো, একলা বসে ঘরের কোণে, কি ভাবি যে আপন মনে, সজল হাওয়া জুথির বনে, কি কথা যায় কয়ে, বাঁধন হারা বৃষ্টি ধারা ঝরছে রয়ে শোয়ে। বর্ষার দিনে কোনো কাজ করতে ভালো লাগে না, শুধু ভাবনা আর কল্পনা উঁকি দেয় মনে। সবকিছু কেমন যেন স্থবির হয়ে পড়ে। অপেক্ষা কবিতায় এমন সুর শুনি, মেঘেতে দিন জড়ায়ে থাকে মিলায়ে থাক মাঠে, পড়িয়া থাকে তরুর শিরে, কাঁপিতে থাকে নদীর নীরে, দাঁড়ায়ে থাকে দীর্ঘ ছায়া মেলিয়া ঘাটে বাটে। বৃষ্টির সুর সুমধুর, প্রেমিক মনে দেয় দোলা, তবে একা থাকা মানুষের বৃষ্টির সুর বেদনা জাগায়। কিছুতেই মন ধরে রাখা যায় না, সবকিছুই বিরক্তি লাগে। আমার পরাণে আজি যে বাণী উঠিছে বাজি, অবিরাম বর্ষণ ধারে, কারণ শুধায়ও না, অর্থ নাহি তার, সুরের সংকেত জাগে পুঞ্জিত বেদনার। প্রিয়জনকে ছেড়ে থাকা অনেক কষ্টের। বৃষ্টির সুর অনুপস্থিত প্রিয়জনকে যেন আরো দূরে সরিয়ে দেয়। তারই আবহ দেখি এ কবিতায়।
আজি বরিশন মুখরিত শ্রাবণ রাতি, স্মৃতি বেদনার মালা একেলা গাথি। আজ কোন ভুলে ভুলি আধার ঘরেতে রাখি, দুয়ার খুলি মনে হয় বুঝি আসিছে সে মোর দুঃখ রজনীর সাথী। এসো নিপবনে ছায়া বিথি তলে, এসো কর স্নান নবধারা চলে। এই গানটি বর্ষার নবধারাকে আহ্বান করেছেন কবি রবীন্দ্রনাথ। এসব গান বাদল মুখর দিনে রাতে মাতাল করে দেয়, এক প্রকার মাদকতা সৃষ্টি করে মনে। শ্রাবণ আর রবীন্দ্রনাথ এক সুরে গাঁথা। বর্ষার ফোঁটা পড়লেই গেয়ে উঠি, পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে। তাছাড়া আজি ঝোড়ো ঝোড়ো মুখর বাদল দিনে জানি নে কিছুতে কেন সে মন লাগে না। রবীন্দ্রনাথের জনপ্রিয় গানটি মন উচাটন করে তোলে, বিরহী করে তোলে। প্রিয়জনের সান্নিধ্য পেতে মরিয়া হয়ে ওঠে মন মোর মেঘের সঙ্গী, উড়ে চলে দিক দিগন্তের পানে। নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে রিমঝিম রিমঝিম। এমন গান শুনতে শুনতে আমরা নিজেকে হারিয়ে ফেলি প্রকৃতিতে, বর্ষার মেঘের মধ্যে। সানন্দে গিয়ে যায় মম চিত্তে নীতি নিত্যে কি যে নাচে, তাতা থই তৈ তাতা থই তৈ তাতা থই থই।